হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু মাই চ্যানেল। তো গাইস দেখো যে এখানে বৃষ্টি পড়তেছে আর আমি বৃষ্টির একটা ভিডিও ছাড়ছি। তোমরা চাইলে দেখো এবং প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব তো অলরেডি করছো কিন্তু আরও করো প্লিজ। আর দেখো কি সুন্দর বৃষ্টি বাতাস হচ্ছে। আমি বুঝতে পারছি না যে তোমরা দেখতে পাচ্ছ কিনা, ভিডিওতে দেখা যাচ্ছে কিনা সুন্দরভাবে, কিন্তু আসলে কিন্তু প্রচুর দেখো আকাশ আছে, কিন্তু আসলে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছে। ওই মানুষ এখানে দাঁড়া হয়ে যেতেই তো পারে, অল্পই তো বৃষ্টি পড়ছে। আচ্ছা যেটাই হোক, দেখো কত সুন্দর সুন্দর বৃষ্টি পড়ছে, কিন্তু আমাদের এখানে অনেক বড় সানসেট, তাই জন্য আমি এভাবে আমার হাতটাই দিতে পারি। বিকালে যদি বৃষ্টি পড়ে তাহলে আমি নিশ্চয়ই ছাদে গিয়ে এভাবে ভিডিও, ঠিক আছে? কত সুন্দর বৃষ্টি পড়ছে, আমার না খুব ভালো লাগছে। দেখো ওগুলো হচ্ছে জানতে না সব ভিজে গেছে, খুব মজা হচ্ছে। বাই বাই গাইস।